হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল লিডার্স কুইজিন্সে আপনাদের সকলকে স্বাগত। বাঙালির মুড়ি খুব প্রিয় খাবার। সর্দি কাশি জ্বর হলে এইভাবে মুড়ি মেখে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আমি এখানে আমার প্রয়োজন মতো মুড়ি নিয়েছি আর নিয়েছি এখানে পেঁয়াজটা আপনারা বেশি পছন্দ করলে বেশি পরিমাণে নেবেন। আমি এখানে 2টো পেঁয়াজ নিয়েছি আর এখানে নিয়েছি আদা কুচি, কালো জিরে, কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, সামান্য পরিমাণ নুন। মুড়িতে নুন থাকে তাই সেই বুঝে আপনারা নুনটা দেবেন। ধনেপাতা কুচি, ধনেপাতা ছাড়া তো মুড়ির স্বাদটাই ইনকমপ্লিট থেকে যাবে, তাই না? এবার সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মেখে নেব। সর্দি কাশি, এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে আবার সব কিছু ভালো করে মেখে নেব। এবার মুড়িগুলো সব দিয়ে দেব। আদা আর কালো জিরে সর্দি কাশি জ্বরে কিন্তু খুব উপকার। সর্দি কাশি লাগলে আমরা আদা দিয়ে চা খাই, কালো জিরে বাটা খাই। এগুলো আমাদের ঠান্ডা কমতে অনেকটাই হেল্প করে। এখানে ঝালমুড়ির মতো কোনো গুঁড়ো মশলা ব্যবহার করা হয়নি, বাট আপনারা খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্য রেসিপিগুলো দেখে আসার জন্য অনুরোধ রইল। মুড়ি মাখা আমাদের রেডি। গরম গরম চায়ের সাথে পরিবেশন করুন আর এই ঠান্ডায় এই মুড়ি মাখার মজা নিন। সামান্য পেঁয়াজ আর ধনেপাতা কুচি আমি তুলে রেখেছিলাম, সেটাই আমি ওপর দিয়ে ছড়িয়ে দেব।